দোকানের মালিক, দোকানের কর্মচারীর কার্ড। এখন আপনাদের সামনে আনবক্সিং, একে একে সব কিছু আনবক্সিং করা হবে। যার কাছ থেকে কেনা হয়েছে ডক্টর বিজন কুমার দাস, MBBS ঢাকা, BCS স্বাস্থ্য, প্রাক্তন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, গজেরিয়া, মুন্সিগঞ্জ। স্যার তারিখটা দিতে ভুলে গেছেন খুব সম্ভবত। দেখার সময় আর যেগুলো কিনেছে, আমি খালেদ হাসান নামে কিছুটা ভুল করছে। এই ডিটেলস সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন। যার যা দরকার প্রয়োজনে একটু জেনে নেবেন, প্রয়োজনে ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট নিয়ে আরও জানার দরকার থাকলে ভালো করে দেখে শুনে বুঝে রাখতে পারেন। অ্যাডভাইস RT-PCR ফর COVID-19। ওকে, আমি COVID-19-এর জন্য চেক করার জন্য উপদেশ দিয়েছেন আমারে। এবার আমরা মেইন পয়েন্টে যাই। আরেফিন শুভ কোম্পানির আরেফিন নেজাল ড্রপ, দিনে 2 বার 2 ফোঁটা করে 3 বার দেওয়ার জন্য বলা হয়েছে, নেজাল ড্রপস। পরবর্তীতে কী আছে দেখি, ওষুধ সেবনের নিয়ম সহ স্টেপ মেডিকেল হল, হাসপাতাল গেট। অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা আরও ডিটেলস জানার জন্য যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের সেই পিঙ্ক কালারের ওষুধগুলো আছে, বিশেষ করে মেয়েদের পছন্দ হবে। দেখতে পারেন অ্যালানিল 120, মাইনাস চিহ্নযুক্ত এই ওষুধটি আপনার কোভিড পজিটিভের বিপরীত হিসেবে কাজ করতে পারে আপনার জন্য। পরবর্তীতে আমাদের যে আকর্ষণীয় প্যাকেট সংশ্লিষ্ট মূল উপকরণটি রয়েছে, প্রাইস ডিটেলস দেওয়া আছে বক্সে, 490 উইথ ভ্যাট। আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত ফিক্স এ ট্যাবলেট। হ্যাঁ, এটা কিন্তু অফিসিয়াল, ঠিক আছে। আপনারা অনেকে আনঅফিসিয়াল বিভিন্ন পাইকারি দোকান থেকে কিনতে পারেন, কিন্তু বাংলাদেশের এটা অফিসিয়ালভাবে লঞ্চ করেছে। দেখুন, ফিক্সে 200 মিলিগ্রাম। আজকের জন্য বিদায়, টাটা। আবার কোনো এক আনবক্সিং ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, ট্যাবলেট খেতে থাকুন।